আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, যারা সার্বক্ষণিক দোয়া এবং দিকের নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং বসছেন এই সময় শোনার জন্য, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আলোচনা করতেছিলাম যে কিভাবে আমাদের দিনটা জিকিরের মাধ্যমে চালাতে পারি। দেখেন, একজন মানুষ, আপনি বসছেন একটা মজলিসে, হঠাৎ করে একজনের হাঁচি আসলো, এটা কিন্তু আসা স্বাভাবিক। আপনি জানেন, যখন একজন মানুষ হাঁচি দেয়, তখন এত বেগে এখান থেকে প্রশ্বাসটা এত বেগে বের হয় যে এটা কখনো কখনো 30-40 মাইল মানে বেগে এটা বের হয়ে যায়। এত জোরে হয় যে মাঝে মাঝে এটা হয়ে যেতে পারে যে হার্ট অ্যাটাকের কারণ হয়ে যেতে পারে। এই সময় অনেক সময় মানুষ মারা যেতেও পারে। অথবা এটা এমন, এই সাধারণত এগুলো হয় এই কারণে যে আমাদের যে আর্টারিগুলো আছে সেখানে অনেক সময় ব্লাড ক্লোটেড হয়ে যায়। যখন একজন মানুষ স্নিজ দেয়, এরকম হাঁচি দেয়, তখন ওই রক্তের এত চাপ পড়ে যায়, ওই চাপের কারণে ওই ক্ষতিকর দিকটা আল্লাহ তাআলা ওর মাধ্যমে অপসারিত করেন। তো এই যে মানে হাঁচি আমরা দিচ্ছি, আদম আলাইহিস সালাম যখন রূহ পেলেন তখন উনি দিয়েছিলেন। আল্লাহ তাআলা উনি আদমকে শিখিয়ে দিলেন, আদম, যখন তোমার এরকম হাঁচি দিলে তখন তুমি জীবনটা ফেরত পাওয়ার কারণে তুমি আমার শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ। এখন এই আলহামদুলিল্লাহ বলার কারণে আমি দুটো উপকার পেলাম, যে আল্লাহ, আমি তো মরে যেতে পারতাম, তুমি আমাকে মরণের হাত থেকে রক্ষা করেছো, এই জন্য আলহামদুলিল্লাহ। আর একটা হলো যে আমার হয়তো ধমনির মধ্যে কোনো জায়গায় আটকে যাচ্ছিল, তোমার এর কারণে, এই হাঁচির কারণে আমার সেই আটকানো অবস্থা থেকে মুক্তি পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ। তো এই যখন আলহামদুলিল্লাহ শুনি, তখন সোসাইটির অন্য দায়িত্বটাও এরকম। আশেপাশে যারা আলহামদুলিল্লাহ শুনলো তাদেরকে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমাকে রহম করুক। দেখেন, একটা হাঁচি দিলাম, তার সাথে আমার অন্তরের কতটুকু সম্পর্ক, যে আমার ভাই হাঁচি দিয়েছে এবং আলহামদুলিল্লাহ বলেছে, আমরাও একসাথে বলে ফেললাম যে তুমি যেহেতু আলহামদুলিল্লাহ বলেছো, তোমাকে আল্লাহ তাআলা রহম দান করুক। এই যে সম্পর্কটা তৈরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় খুব জানের দুশ্মনও কিন্তু এরকম যখন দোয়া পড়তে থাকবেন, দেখবেন যে আপনার আল্লাহ তাআলা বন্ধুত্বে পরিণত করে দিচ্ছেন। এবং তারপরে যে যখন উনি আরহামুকাল্লাহ মানুষেরা বলল, তখন আপনি আপনার পক্ষ থেকে বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে হিদায়াত দান করুন, সৎ পথে তোমাদেরকে রাখুন এবং তোমাদের কাজগুলোকে, অবস্থাগুলোকে সুন্দর করে দেন। দেখেন, এই যে সামাজিক একটা সুন্দর ভ্রাতৃত্ববোধ তৈরি হলো এই দোয়াগুলোর মাধ্যমে। মাঝখানে কি হলো জানেন? আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহর সাথে সম্পর্ক হলো। এরপরে আরেক দল লোক আপনাকে ইয়ারহামুকাল্লাহ বলল, বলার সাথে সাথে তারা ফেরেশতাদের দোয়া পাওয়া শুরু করে দিল। এরপরে যখন আপনি আবার ইয়াহদিকুমুল্লাহ ইউসলিহ বালাকুম বললেন, আপনিও আরেক দল ফেরেশতার দোয়া আপনি কিন্তু পেতে থাকলেন। এই যে একটা মানে মনের যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা বৃদ্ধি হয়, আমরা কিন্তু এটা অনুভব করি না। তার কারণে দোয়াগুলো বুঝি না। আমরা অনুভব করি না তার কারণ আমরা যে এটা দায়িত্ববোধ আছে, একজন মানুষ কষ্ট পেলে তার পাশে দাঁড়ানো, ইয়ারহামুকাল্লাহ বলার সাথে সাথে বুঝলাম যে তুমি যদি কষ্টে পড়তে, আমরা তোমার পাশে আছে, যেমনভাবে আল্লাহ তাআলা তোমাকে রহম করেছেন। এবং আমরাও বলি যে তোমরাও যেহেতু আমার আলহামদুলিল্লাহর ডাকে সাড়া দিয়েছো, তোমাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তোমাদেরকে হিদায়াতের পথে রাখুন এবং তোমাদের সমস্ত অবস্থাগুলোকে সংস্কার করে দেন, সুন্দর করে দেন। এই যে দোয়ার বিনিময় যেটা, এইটা কিন্তু আমাদের হওয়া দরকার। সালাম দেওয়া, সালাম বিনিময় হওয়া, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম বলা, এইরকম এই দোয়ার বিনিময় হওয়া, এটা কিন্তু একটা সমাজকে সুন্দর করে দেয়। আসুন, এই দোয়াগুলোকে আমরা বারবার পড়তে থাকি। যখনই সমস্যা আসে, যখনই হাঁচি আসলো, এই দোয়াটা পড়লেন, আর পাশে যিনি আছেন তার অন্য অজেব হয়ে যায়, সে আরহামুকাল্লাহ বলেন। আবার যখন আরহামুকাল্লাহ আপনি শুনলেন, তখন তার জন্য আপনি দোয়া করে দিলেন। এর দ্বারা কিন্তু আকাশের সাথে দুনিয়ার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল, নূর হয়ে গেল, আলো হয়ে গেল, আল্লাহর বন্ধুত্ব তৈরি হয়ে গেল। আসুন আমরা এই বন্ধুত্বকে আরও সুন্দর, আরও বিকশিত এবং আরও আনন্দময় করে তুলি। আমাদের দৈনন্দিন দোয়াগুলো যখন আমরা পড়ব, এটা আমরা চিন্তা করে বলবো এবং এই বলার সাথে সাথে আল্লাহর কাছে আমাদেরকে এমনভাবে সুপর্দ করব যে আল্লাহ যেন সব কথা শুনছেন, সব কিছু দেখছেন। এটা যদি হয়ে যায়, আমি আল্লাহর খুব কাছে চলে যেতে পারছি, তার বন্ধু হতে পারছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।